হ্যালো গাইস, তো আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, থোর ছেচকি। তো তোমরা ফার্স্টে কী করবে, একটা কড়া নেবে, কড়ার মধ্যে তেল দেবে, তেলটা ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে দেবে হচ্ছে কালো জিরে বা সাদা জিরে। আমিও দিয়েছি কালো জিরে। তো কালো জিরেটা ভালো করে হয়ে গেলে আমি ওতে অ্যাড করব হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা। সাধারণত অনেকে পেঁয়াজ অ্যাড করে না, তো আমি একটু অ্যাড করলাম। তো একটা গোটা পেঁয়াজ আর 4-5টা লঙ্কা দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। করার পরে আমি ওতে 8 চামচ মতো হলুদ দেবো। হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। করার পরে আমি ওতে নুন অ্যাড করব। তো আমি এখানে 1 চামচ মতো নুন দিয়েছিলাম, তোমরা পরিমাণ মতো দিতে পারো, যেহেতু থোড়ের পরিমাণটা কম ছিল। থোড়টাকে ভালো করে চটকে জল ফেলে দিয়ে আমি এটা কড়ার মধ্যে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করতে করতে তো একটু মিষ্টি দেবো। তো সামান্য পরিমাণ মতো মিষ্টি তোমরা দিতে পারো, আমি একটু বেশি মিষ্টি দিই, যেহেতু আমরা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি পছন্দ করি। তো তোমাদেরও যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, যদিও তোমাদের মনে হয় যে এই চচ্চড়িটা তোমরা তাড়াতাড়ি কম টাইমের মধ্যে করতে চাও, তো তোমরা করতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। টাটা।